হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, আজ আপনাদের ঘুঘু পাখির একবারে সঠিক এবং খুব শর্টকাটে একটা খাদ্য তালিকা দেব, যে খাবারটা খাওয়ালে আপনার ঘুঘু পাখি যেমন সারা বছর নিয়মিত ডিম বাচ্চা করে যাবে এবং আপনার পাখি সুস্থ থাকবে। কারণ অনেকে ভুলভাল সিড মিক্স খাওয়াই ঘুঘু পাখিগুলোকে নষ্ট করে ফেলেন। এক দুইবার ভালো ডিম বাচ্চা করে এরপরে সেটা ভালো ডিম বাচ্চা করে না, 2-3 মাস করে ঘ্যাপ দিয়ে দিয়ে ডিম পারে না, অথবা একটা ডিম পারে, অথবা দেখা যায় ডিম পারেই না, 3 মাস 4 মাস চলে যায় মাঝখানে ডিম পারে না। তাই আপনাদের আমি একবারে সঠিক এবং শর্টকাটে প্রায় 10টা খাদ্যের নাম বলবো, যেগুলা দিয়ে আপনি সিড মিক্সটা তৈরি করলে এতে ঘুঘু পাখির সকল পুষ্টিগুণ বজায় থাকবে এবং আপনার ঘুঘু পাখির সকল খাদ্যর যে ওদের ঘাটতি যে থাকে, ওদের যে পুষ্টিগুণ যে ঘাটতি থাকে বা যেগুলো পূরণ হওয়া খুব বাধ্যতামূলক, সেগুলো পূরণ হবে আজকের এই সিড মিক্সটা যদি আপনারা সেভাবে তৈরি করে খাওয়ান। তাই ক্ষেত্রে প্রথমেই যে জিনিসটা দিবেন সেটা হলো চীনা বা মিলেট। সেটা আপনি যে খাবারটা খাওয়াবেন, মানে যে সিড মিক্সটা তৈরি করেন, আপনি 5 কেজি বা 2 কেজি বা 3 কেজি তৈরি করেন, তার 50% দিবেন। এখানে আপনি যদি চান পুরো মিলেট দিতে, চীনা না দিতে তাও দিতে পারেন যদি আপনার বাজেট বেশি থাকে। কারণ চীনা আমরা জানি মিলেট বাইরের খাবার, এটা অনেক দামি খাবার। তাই আপনারা ইচ্ছা করলে মিলেট দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। অনেকে মিলেট খাওয়ান, তার জন্য আমি মিলেটটা দিয়ে দিলাম। সেটা হলো চীনা এবং মিলেট দিবেন টোটাল খাবারের 50%। তবে আজকে আমি যে খাবারের লিস্টটা দিব সেটা হলো 5 কেজি খাবারের একটা লিস্ট। তার মাঝে আপনি চীনা এবং মিলেট মিলিয়ে দিবেন 2.5 কেজি, কাউন দিবেন 1 কেজি, বাজরা দিবেন 1/2 কেজি। সেক্ষেত্রে আপনারা সবুজ বাজরা বা সাদা বাজরা যেটাই দেন, তবে সাদা বাজরাটা বেশি খায়, আপনার সাদা বাজরা দিবেন 1/2 কেজি। এরপর গম দিবেন 1/2 কেজি। আপনারা 2 ধরনের গমই বাজারে কিনতে পাবেন, একটা হলো জিরা গম, একটা হলো মোটা গম। যদি আপনারা জিরা গমটা পান তাহলে আপনারা জিরা গমটা দেওয়ার চেষ্টা করবেন, আর নয়তো বা মোটা গম দিলেও সমস্যা নেই। আপনারা গম দিবেন 1/2 কেজি। তারপরে দিবেন সূর্যমুখী 100 গ্রাম, মসুর ডাল 100 গ্রাম, সরিষা 50 গ্রাম, রেজা 100 গ্রাম, ভুট্টা ভাঙ্গা 100 গ্রাম। এবং আপনারা ডিমের কুসা গুঁড়ো করে, এটা কিন্তু বাধ্যতামূলক দিবেনই। আমি যে কয়টা খাবারের নাম অলরেডি বললাম, এই খাবারগুলো বাধ্যতামূলকভাবে আপনার ঘুঘু পাখিকে খাওয়াতেই হবে, এগুলো বাদে খাওয়ালে চলবে না। এবং ঠিক সেম এই রেশিও রেখে আপনারা এই খাবারগুলো অবশ্যই আপনার ঘুঘু পাখিকে খাওয়াবেন। তবে এখানে একমাত্র বাদ দিতে পারেন, সেটা হলো ভুট্টা ভাঙ্গা। আর বাকি যে খাবারগুলো আছে সেগুলো আপনার বাধ্যতামূলক দিতে হবে। তার মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিমের খোসা। কারণ আপনারা ডিমের খোসাটা একটা, আমরা জানি যে প্রাকৃতিক ক্যালসিয়ামের উৎস। এই ডিমের খোসা পাখির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি অত্যন্ত দ্রুত এবং অত্যন্ত কার্যকরীভাবে পূরণ করে। তাই আপনারা ডিমের খোসা দিবেন 15টি ডিম ভালোভাবে শুকিয়ে ডিমের খোসাগুলা, তারপর এগুলোকে ভালোভাবে গুঁড়ো করবেন, একবারে ছোটো ছোটো করে চীনা বা গমের মতো সাইজ করে ছোটো ছোটো টুকরো করে একবারে গুঁড়ো করে নেবেন। তারপর সেটা ওই উক্ত সিড মিক্সের সাথে মিক্স করে আপনার পাখিকে খাওয়াবেন। এবং যে জিনিসটা আপনার খাঁচা রাখতে হবে সেটা হলো একটা আলাদা ছোটো বাটিতে আপনি গ্রিট দিয়ে রাখবেন। তবে আমার ক্ষেত্রে আমি গ্রিট খাবারের সাথে মিক্স করে দিয়ে দিই। আপনি যদি চান তাহলে আপনি এই খাবারের সাথে 5 কেজি খাবারের সাথে আপনি 150 গ্রাম গ্রিট মিক্স করে দিতে পারেন। আর যদি মিক্স করে না দেন, আলাদা একটা বাটিতে দিয়ে রাখবেন, ওরা ওদের প্রয়োজন মতো গ্রিট খেয়ে নিবে। তবে গ্রিটও দেওয়া বাধ্যতামূলক। তাহলে ফ্রেন্ডস, আজকে খুব অল্প সময়ের ভিতরে আপনাদের সিড মিক্স তৈরির একবারে ছোটোখাটো একটা ভিডিও দিলাম। কারণ এর পূর্বের ভিডিওগুলো অনেক বড়, যার জন্য অনেকের হয়তো সমস্যা হয়। কারণ পুরা 10 মিনিট 20 মিনিট দেখার হয়তো ধৈর্য হয় না। তাই আজকে 5 মিনিটের ভিতরেই আপনাদের একবারে বেস্ট এবং অত্যন্ত ভালো মানের একটা সিড মিক্সের রেশিও আমি দিয়ে দিলাম। আপনারা এভাবে খাওয়ালে আমি গ্যারেন্টি দিতে পারি আপনার পাখি কখনোই ডিম বাচ্চা মিস করবে না এবং পাখির স্বাস্থ্য কখনোই খারাপ হবে না। আমার পাখির সাইজের মতো বড় বড় সাইজের ঘুঘু আপনিও তৈরি করতে পারবেন।
ওকে ফ্রেন্ডস, অনেক পরিশ্রম করে ভিডিও তৈরি করি, আপনারা আমার সেই পরিশ্রমটা সার্থক করে দিবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ভিডিওটাতে একটা লাইক দিয়ে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন আপনার পাখি। আল্লাহ হাফেজ।